গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। সবাই রেডি। এখন বাজে ভোর 5:15। দেখতেই পেলে বাইরেটা এখনো অন্ধকার লাগছে। তো আজকে আমাদের প্রথম কাজ হচ্ছে মন্দিরে গিয়ে পুজো দেওয়া, তারপরে কিন্তু একটা জায়গায় ঘুরতে যাব। একদম সকালবেলায় উঠে রেডি সবাই। আমরা এখন পুজো দিতে যাব। আগে পুজোটা দিয়ে নিই। জয় জগন্নাথকে পয়লা বৈশাখে প্রথম পুজো দিয়ে আসি, তারপরে অন্য জায়গায় ঘুরতে যাওয়া। আর বাবান বাবান আজকে খুব সকাল সকাল উঠেছে, পরপর দুদিন ওকে ভোরে উঠতে হয়েছে। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। ওই যে ওখানে গাড়িটা বার করছে। এখানে এটা হচ্ছে পুরী পার্কিং। গ্র্যান্ড রোডের উপর এই পার্কিংটা আছে। প্রচুর গাড়ি এখানে রাখা হয়েছে। বন্ধুরা, আমরা এখানে মন্দিরের কার পার্কিং এর কাছে কারটা পার্ক করলাম। এখান থেকে মন্দির বেশি দূর না, হেঁটে হয়তো খুব বেশি হলে 10 মিনিট লাগতে পারে। এটা গ্র্যান্ড রোডের উপরে এই পার্কিংটা আছে। গুগল ম্যাপে পুরী মন্দির কার পার্কিং দিয়ে সার্চ করলেই এই পার্কিংটা দেখিয়ে দেবে, এবং লোকেশনও গুগল ম্যাপে এক্স্যাক্ট দেখানো আছে। বন্ধুরা, আমরা পুজো দিয়ে চলে এসেছি মন্দিরে। আজকে পয়লা বৈশাখ, প্রচণ্ড ভিড় ছিল। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। অনেকটা সময় লাগলো, মন্দির আজকে খুলতে একটু দেরি হয়েছিল। প্রায় 6:30 কি 7টার দিকে মন্দির খুলেছে, আর আমরা প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। খুব ভিড় ঠেলাঠেলি করে মন্দিরে ঢুকতে হয়েছে, কিন্তু আলটিমেটলি যার দর্শনের জন্য এসেছিলাম তার দর্শন পাওয়া গেছে। এটাই সব থেকে বড় ব্যাপার। ভগবানকে এখনো দেয়নি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দির থেকে। এখান থেকে আমরা শতপথ বলে যে জায়গাটা আছে সেখানে আমরা যাচ্ছি। তো এখান থেকে মোটামুটি দূরত্ব 48 কিলোমিটার মতন। তো ওখানে বোটিংয়ের অনেক রকম ব্যবস্থা আছে শুনেছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর ধান ক্ষেত। এখন সবে সকাল 9:30 বাজে। আমরা শতপথের দিকে যাচ্ছি, কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে আর খুব ঘন ঘন জল তৃষ্ণা পাচ্ছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিল্কা লেক। আমরা চিল্কা লেকে ঘুরতে বেরিয়েছি। বোটে করে এখন আমরা চিল্কা লেকে ঘুরতে বেরিয়েছি।
मेल होता है ना, दोनों तरह से होता है, मेल होता है, फीमेल होता है। एक्चुअली मोती फीमेल के अंदर मिलता है, और जो फीमेल के अंदर चंद्र स्वाति नक्षत्र पहली बारिश को बूंद दिखता है, तहाँ से मोती मिलता है। চিল্কা লেক। বোটের দিকে, এটাই আমাদের লাস্ট স্টপেজ ছিল। বন্ধুরা, আজকে আমরা চিল্কা লেক ঘুরে এলাম, তো বেশ ভালো লাগলো। এখানে প্রায় ঘন্টা 3 মতো সময় কাটালাম আমরা। এখন প্রায় 1:45 বাজছে, লাঞ্চ এখনো হয়নি, তো কোথাও একটা গিয়ে লাঞ্চ করব। আর ক্যামেরায় ভিডিও রেকর্ড করতে খুব অসুবিধা হচ্ছে, বাইরে এত গরমে বেশিক্ষণ শ্যুটই করা যাচ্ছে না। ফোন ক্যামেরা যা ছিল আমাদের সঙ্গে প্রচণ্ডভাবে হ্যাং করছে। তো আমি চিল্কা লেক সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মনে রাখবেন, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি হোটেল রুমে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমরা বিকেল 4টে নাগাদ চিল্কা ঘুরে ফিরে এসেছি হোটেল রুমে। তো আমাদের চিল্কা ভ্রমণ মোটামুটি ভালোই হয়েছে। তোমরা যদি চিল্কায় আসতে চাও তাহলে আমার মনে হয় কিছু কিছু খুব জরুরি তথ্য তোমাদের জেনে রাখা দরকার, যেটা তোমাদেরকে ও ভালোভাবে এক্সপ্লেন করে দেবে। যখন আমরা চিল্কা যাচ্ছিলাম তখন আমি মনে হয় কোন একটা সময় ভিডিওতে বলেছিলাম যে শতপদ বলে একটা জায়গা আছে, সেখানে আমরা যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল জায়গাটা অত দূর নয়। শতপদ একদম এন্ড পয়েন্ট। পরে জানতে পারি যে ওখানে বোটিং পয়েন্ট বলে একটা গুগল ম্যাপে জায়গা আছে, রাস্তাতেই এক ভদ্রলোক আমাদের গাইড করে দেয়। তো সেখান থেকে আমরা চলে যাই বোটিং পয়েন্টে। তো গুগল ম্যাপ দেখে যেতে আমাদের কোনো অসুবিধা হয়নি। রাস্তায় একটা ছেলে বাইক নিয়ে আমাদের ধরেছিল, আমরা যেহেতু কলকাতা থেকে এসেছি গাড়ির নাম্বার দেখে ওরা বুঝতে পেরেছিল। তো সে ইনসিস্ট করছিল আমাদের বোটিং এর জন্য, তার কাছ থেকে বোটিং এর ভাড়া নেওয়ার জন্য, কিন্তু আমরা তাকে ডিনাই করে দিই। সেখানেই সে চলে যায়। তো যেখানে বোটিং হচ্ছিল সেখানে নানান
রকম অপশান অ্যাভেলেবেল ছিল, 2500 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত। তো এই অপশানগুলো ওরা এরকমভাবে ঠিক করেছিল যে কতক্ষণ তুমি ঘুরছো, মানে 2500 টাকায় 1.5 ঘন্টা, 3500 টাকায় 2.5 ঘন্টা, এবং যত সময়টা বাড়বে তত লোকেশন ওরা কভার করবে। একটা আইল্যান্ড আছে, একটা জায়গায় রেড ক্র্যাব দেখতে পাওয়া যায়, একটা জায়গায় ডলফিন দেখতে পাওয়া যায়, এরকম বিভিন্ন লোকেশন ওরা কভার করবে এবং সেই সঙ্গে সঙ্গে টাইমটা বাড়বে। চিল্কা লেক একটা বায়োডাইভার্সিটির লেক, কিন্তু সবসময় এখানে বায়োডাইভার্সিটি দেখতে পাওয়া যায় না। পাখি টাখি অনেক সময় আসে, কিন্তু অনেক সিজনে পাখি টাখি দেখা পাওয়া যায় না। ডলফিন অনেক সময় আসে, আবার অনেক সময় দেখা পাওয়া যায় না। সুতরাং তুমি কিসের দেখা পাবে সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে তুমি কখন সেখানে যাচ্ছ তার উপর। আমরা যেমন আজকে গিয়ে বিশেষ কিছু সেরকম দেখতে পাইনি, অনেকেই ঘুরতে গিয়েছিল, তো ডলফিনের দেখা মেলেনি, পাখিও খুব বেশি ছিল না। ওরা অনেকে বলা বলি করছিল গতকাল নাকি 50টা ডলফিন এসেছিল ইত্যাদি ইত্যাদি। তো এরকম অনেক রকম ব্যবসা করার ওরা চেষ্টা করে। তোমাকে হয়তো বলবে যে অমুক জায়গায় নিয়ে যাব, তোমাকে জাস্ট কিছু একটা এক্সট্রা অ্যামাউন্ট পে করলেই হয়ে যাবে। তো আমার মনে হয় এইসব জিনিসের মধ্যে বেশি ইনভলভ না হওয়াই ভালো। যেখান থেকে বোটিং এর জন্য বুক করা হচ্ছে সেই বুকিং অনুযায়ী তুমি বিভিন্ন জায়গা ঘুরে নেবে, আমার মনে হয় সেটাই যথেষ্ট। দ্বিতীয় কথা হচ্ছে ওখানে একটা জায়গায় তোমাকে দেখানো হবে যে ঝিনুকের মধ্যে থেকে মুক্তো বের করছে। তো এই জিনিসটা কতটা ঠিক বা কতটা রিয়েলিস্টিক সেটা আমিও ঠিক বুঝতে পারলাম না, কারণ মুক্তো অনেক জায়গায় কালচার করে পাওয়া যায়, আবার অনেক জায়গায় সমুদ্র থেকে ঝিনুকের মধ্যে থেকে পাওয়া যায়। তো এত সহজে এত মুক্তো ওরা কি করে বার করে সেটা আমারও ঠিক বোধগম্য হলো না। একটা সময় একজন বলছিল ওরা নাকি ঝিনুক থেকে প্রবাল, পোকড়াজ ইত্যাদি নানা রকম জেমস্টোন বের করে থাকে। তো আমি তো জেমোলজিস্ট নই, তবে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম ওদের এই সমস্ত ক্লেম শুনে। তো এইগুলো বিষয়ে তোমরা একটু সতর্ক থাকবে, এটাই যা বলার ছিল। অনেকে দেখছিলাম প্রচুর টাকা পয়সা খরচ করে সেসব কিনছে, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে মন্তব্য না করাই ভালো। ব্যক্তিগত ব্যাপার হলেও এখন লোকজন ওটাকে রিয়েল ভেবে কিনছে, কিন্তু ওখানে কিন্তু তুমি টেস্ট করে দেখতে পারবে না, কোনো সার্টিফিকেশনও তোমাকে দেওয়া হবে না যে জিনিসটা কতটা রিয়েল, বা হতে পারে রিয়েল বা হতে পারে অন্য কিছু। জেমস্টোনেরও তো অনেক কোয়ালিটির ব্যাপার থাকে, কম দামিও জেমস্টোন হয়, সেটাও রিয়েল জেমস্টোন, আবার বেশি দামিও হয়। তো অনেক সময় ওরা এইরকম একটা জিনিস দেখিয়ে যে ঝিনুকের মধ্যে থেকে মুক্তো বার করছে, এরকম একটা জিনিস দেখিয়ে জিনিসটার দাম অনেকটা বাড়ানোর চেষ্টা করে। একটু বুঝে শুনে ভেবেচিন্তে চলবে। আমি তো জেমোলজিস্ট নই, সেই জন্য আমি এটা নিয়ে খুব ডিটেলে মন্তব্য করব না, কিন্তু কোথাও একটা আমার অসঙ্গতি এখানে মনে হয়েছিল, সেই জন্যই তোমাদের সাবধান করে দিলাম। চিল্কা ঘুরে এসে আমাদের খুব ভালো লেগেছে, বোটিং করে জায়গাটা আমরা এক্সপ্লোর করেছি। খুব বিখ্যাত লেক সেই হিসাবে আমরা ওখানে দেখতে গিয়েছিলাম, এবং নানান রকম বায়োডাইভার্সিটি দেখা ওখানে মেলে। তো সেই সেন্সে দেখতে গেলে চিল্কা ঘুরতে যাওয়াটা আমাদের আজকে সার্থক হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।